ব্যারাকপুর সিরিজেরই পরের এপিসোড করতে আমরা এসেছি এখন ব্যারাকপুর স্টেশনের সামনে। ওয়েলকাম টু ভুরি ভোজ। আমি শ্রেয়া আর ও হচ্ছে তানিশা। আমি লস্যি খেতে ব্যস্ত। হ্যাঁ, তো আমরা এখন এসছি হচ্ছে ব্যারাকপুরের জয়ন্তর লস্যির দোকান। তো স্টেশনে একদম সামনে লাইন দিয়ে আছে দেখতে। পরপর অনেক লস্যির দোকান আছে আর ডিফারেন্ট ভ্যারাইটি অফ লস্যি পাওয়া যায়। এখানে মেনু চারটা রয়েছে, তো সেটার ছবি দিয়ে দেবো আমরা। আর আমরা নিয়েছি ম্যাঙ্গো লস্যি। তো এটা আমরা খাই। ছোটই ছোট একটা দেবেন না, দুটোই নিয়ে নে। ছোট দুটো নিবি। আচ্ছা, একটু ঠান্ডা কম দিয়ে করবে। একটাই ঠান্ডা কম দেবে, একটা বেশি দিও। আর এটার দাম 20 রুপিস ম্যাঙ্গো লস্যি, 25। আর বড়টা হচ্ছে 25। তো আমি অলরেডি খেতে শুরু করে দিচ্ছি রৌদ্রের মধ্যে। বেশ ভালো লাগছে, রিফ্রেশিং। refreshing, yes. ট্রেনে করে অনেকটা পথ আসার পরে বেশ ব্যারাকপুরে দাঁড়িয়ে বেশ খাওয়া যায়। আর ব্যারাকপুরে যারা থাকো তারা তো জানোই। যারা ব্যারাকপুরে থাকে না তারাও ব্যারাকপুর স্টেশন থেকে বেরিয়ে সবার ফার্স্টে এদিকেই নজর যায়। কেমন লেগেছে বল? এটা আমার ভালো লেগেছে। পুরো সুইটও না, একটু ট্যাঙ্গি ভাব আছে। ওপরে দই দেওয়া আছে, দই দিয়ে মাঝখানে দিয়েছে। আর ম্যাঙ্গো সিরাপ দেওয়া আছে, দই দেওয়া আছে, দুধ দেওয়া আছে। আর এই যে ওপরেটা কি দিয়েছে, উপরেটা কিছু একটা মশলা দিয়ে দিয়েছে। এই যে এখানে হচ্ছে আমারটা, যেহেতু ভিডিও করার চক্করে আমারটা আমি রেখে এসেছিলাম। আর আমি খেতে শুরু করে দিয়েছি। আমার হাফ গ্লাস, হাফ না, বা বেশ ঠিক আছে। তো এটা আমরা ফিনিশ করি, তারপর তোমার সাথে কথা বলছি। তো আমাদের খাওয়া শেষ হয়ে গেছে। তো ঘুরি ঠান্ডা হয়েছে। অনেকক্ষণ জার্নি টার্নি করে আসলাম। তো মোটামুটি আমরা রিফ্রেশড হয়ে গেছি। তো তোমরাও যদি রিফ্রেশড হতে চাও তো তাহলে কোথায় আসতে হবে? ব্যারাকপুর এই লস্যির কাউন্টারে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর অলসো সাবস্ক্রাইব টু আওয়ার চ্যানেল ভুরি ভোজ উইথ আড্ডা। ইনস্টাগ্রামেও পেজটাও ফলো করে দেবেন। আমাদের পার্সোনাল অ্যাকাউন্ট ফলো করার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তো দেখা হচ্ছে পরের এপিসোডে।